নমস্কার। সুদীপ ভট্টাচার্যের 'বসন্তের পাখি'। ৩৫ বছর পর দেখা। রংমাখা মুখে এখনো লেগে আছে সেই পুরনো হাসিটা। বয়সের ভার যতই বসুক চেপে, না চিনে উপায় আছে নাকি? যেদিন সে চলে গেল শেষবারের মতো, এমনই এক বসন্তের রঙিন দিনে মনের নহবতখানায় বেজে উঠেছিল মন কেমনের বেহালা। তারপর বসন্ত শেষে এমনই প্রখর গরমের দিন পেরিয়ে আবার শরৎ এলো। চারিদিকে তখন শেষ বর্ষার জলে সবুজ হয়ে আছে। বসন্তের ফিরে যাওয়া পাখি ছুঁয়ে ছিল নাকি? ব্যথা ছিল বুকে, নাকি চারিদিকে শুধু বেজে ওঠা সুর, বসন্ত চলে গেছে। যে মায়ায় ভাসে না কখনো, কল্পনায় গড়ে ওঠা তাঁতে মসলিন বুনে দেখো কোনোদিন, সাদা সুতো রঙিন হয়ে উঠবে। জিজ্ঞাসা করলাম তাঁকে, কেমন আছো, কেমন চলছে সংসার? উপন্যাস বলবে এখানে একটা মোচড় এলে ভালো হয়, দুঃখ ফিরে আসুক নায়ক কিংবা নায়িকার বুকে। সুখে থাকলে বসন্তের গল্প জমবে কি করে? কিন্তু রঙিন মুখের আড়ালে ওই লুকিয়ে থাকা হাসি কেন জানি বারবার বলে দিচ্ছে ভালো আছে, সে ভালো আছে। জিজ্ঞাসা করলাম, মনে পড়ে সেই দিনের দিনগুলি, সেই ছাতিমতলা, কৃষ্ণচূড়া ফুল, পদ্ম ফুলের বিল, জোনাকির ঝিঁঝির শব্দ আর পানকৌটির উড়ে যাওয়া মনে পড়ে? আমার মুখে এক মুঠো সুগন্ধি আবির মাখিয়ে সে বলে উঠল, সমস্ত কিছুই লুকিয়ে থাকে বসন্তের গভীরে। যে বসন্ত চলে গেছে সে বসন্ত ভুলি কি করে? আর যে বসন্ত আগামীতে, তারও ছোঁয়া লেগে থাকুক বুকে। তারপর ওই আর কি, শান্ত নদী আরো শান্ত হলো, হাওয়া বইছে শন শন করে, পলাশ ফুটে আছে শহরের রাস্তায়, একতারা হাতে বাউল গেয়ে চলেছে গান। চিত্রশিল্পী সাদা ক্যানভাসে শুধুমাত্র তুলি ধরলেন। চারিদিক থেকে একের পর এক রং এসে রাঙিয়ে দিল ক্যানভাস। প্রকৃতি কিন্তু তার মতোই আছে, নতুন দিনের সঙ্গে তাল মিলিয়ে সাজিয়ে নিয়েছে নিজেকে। পলাশ তো সেই আগের মতোই লাল। চারিদিকে শুধু কিছু মন খারাপের জন্ম হয়, তার চাইতেও বেশি বেজে ওঠে উৎসবের সুর। এতটুকু কম পড়েনি কোথাও। বসন্তে ফিরে যাওয়া পাখি, যেতে দাও তাকে। তুমি রং মেখে সেজে ওঠো, মেতে ওঠো, ভিড়ে যাও নতুনের দলে। পূর্ণিমার চাঁদ যত বড় আজ, তার চেয়েও বড় হোক মন, তোমার জীবন। তারপর আবারও অনেক বসন্ত পেরিয়ে কোনোদিন বয়সের ভারে নুয়ে পড়ো যদি, একবার ফিরে যেও পলাশের বনে, একবার ফিরে যেও বসন্তের কাননে। নমস্কার।